বন্ধুরা আমি একটা নতুন স্বাদের নতুন রেসিপি করলাম, তো কাবলি ছোলা দিয়ে মোচা ঘন্ট। তো বন্ধুরা আমার এই পুরো ভিডিওটা দেখবে, আমার মা ছেলে ইউটিউব চ্যানেলে বড় ভিডিওতে দেওয়া থাকবে, সেই ভিডিওটা ওখান থেকেই দেখবে। দারুণ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করলাম। তো আমি এর আগে তো অনেক কিছু দিয়েই খেয়েছি, ছোলা দিয়ে অনেক কিছু দিয়েই খেয়েছি, মাছ দিয়ে সব কিছু দিয়ে। তো আজকে আমি কাবলি ছোলা দিয়ে আজকে নতুন রেসিপি করলাম। তো বন্ধুরা আমরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তোমরা বলবে কেমন হলো, তোমরাও বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবে কেমন টেস্টি হয়। তো বন্ধুরা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমি আজকে এখানে রাখছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিন।